I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে দেখাবো camry 2002 মডেলের হেড গেজ রিপ্লেসমেন্ট। তো দেখেন পানি একটুও নাই, এটা ওভারহিট হয়ে গেছিলো, যার কারণে হেড গেজ নষ্ট হয়ে গেছে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। একটু অসতর্ক হওয়ার কারণে ওনার ইঞ্জিনটা নষ্ট হয়ে গেল। তো দেখেন অয়েল আর পানি একসাথে মিক্স হয়ে গেছিলো, ওভারহিট হয়ে গেছে ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ হচ্ছে আপনার উনি পানিটা চেক করে নাই, রেডিয়েটরের পানি কুলেন্ট। উনি যদি কুলেন্টটা চেক করতো আর এই এমন অবস্থা হতো না। তো আসেন আমরা আজকে দেখব কিভাবে হেড গেজ রিপ্লেসমেন্ট করতে হয় এবং কি করলে আপনার ইঞ্জিন নষ্ট হবে না, ওইটা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমাদের থেকে আউটফিটিং সব পার্টস খুলতে হবে, টাইমিং কভার, টাইপিট কভার, তারপর আপনার অল সকেট সবগুলো খুলতে হবে।
দেখেন হেডের কন্ডিশন একদমই খারাপ। আপনার 1 নম্বর সিলিন্ডার একদম কাজ করে নাই, ওইটাতে ওয়াটার চলে গেছিলো 1 নম্বর সিলিন্ডারে। 2 নম্বর সিলিন্ডার ইনটেক বাল্ব কাজ করে নাই, এক্সস্ট বাল্ব কাজ করছে। তো দেখেন এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। ইঞ্জিনের আপনার 1 নম্বরে পানি ঢুকে গেছে। আমরা ইঞ্জিন ক্লিন করে ফেলেছি, দেখেন ইঞ্জিন ক্লিন করা শেষ। তো আমরা হেড ফেস করে দিয়েছি, হেড বাল্ব অ্যাডজাস্ট করে দিয়েছি। আমরা এখানে আরেকটা কাজ করেছি, যেটা হচ্ছে আপনার হেডের ওয়াটার প্লেসগুলো নষ্ট ছিল, ওগুলো আমরা ওয়েল্ডিং করে দিয়েছি, যাতে আপনার অয়েল পানিটা মিক্স না হয়। এটা আপনার হয়েছে কুলেন্ট না ডালার কারণে, নর্মাল পানি ঢেলেছিল, যার কারণে ওয়াটার প্লেসগুলো নষ্ট হয়ে গেছে সব জায়গায়। আমরা লাস্ট অংশটা রেকর্ড করি নাই, কাজের চাপের কারণে রেকর্ড করা হয় নাই, তো ওটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, ওটার জন্য আমরা দুঃখিত। তো আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর আপনি যদি চান লাস্ট পার্ট দেখতে, আমার এই ইঞ্জিনের উপর 8টা ভিডিও আছে, এটা দেখে নিতে পারবেন, ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে নিচে। ধন্যবাদ।